ওয়েলকাম টু কিডস অ্যানিমেশন। ট্রি এসে গেছে কার। দেখো তোমাদের সামনে এটা তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো? এটা একটা কার। এই কারের নাম কি তোমরা জানো? এটা হলো বাচ্চারা জেসিপি কার। এখন আমরা জেসিপি কারকে সিলেক্ট করব। ও বাবা, এটা তো ভেঙে গেছে। তো এবার আমরা কি করব বলো তো? ভাবো। এখন আমরা এটাকে ঠিক করব। বাচ্চারা, তোমরা কি এটাকে ঠিক করতে পারবে বলো তো? চলো আমি তোমাদের ঠিক করে দেখাই। প্রথমে একটা টায়ার লাগালাম, পরে আরেকটা টায়ার। ওমা, এটা লাগছে না তো, এবার কি করি? আবার দেখি তো লেগে গেছে, আরেকটা টায়ার লাগাই, তো হয়ে গেছে। এবার উপরের পার্ট লাগাবো। এটা লাগছে না তো বাবা, কিভাবে দিই? এভাবে তো হচ্ছে না। এবার কি করি? এভাবে চলে তো আমি হেরে যাবো। তো আমার লেগে গেছে, এই তো হয়ে গেছে। কি সুন্দর কার, ওয়াও! এবার আমরা অন্য পার্ট লাগাবো। এটা তো লাগছে না রে বাবা, কোথায় লাগাই? এটা হবে না, এটা লাগাই, এই তো লেগে গেছে। এটাও লাগিয়ে দিই। এবার লাইট লাগাবো। লাইট কোথায় লাগাই? এই তো লেগে গেছে। এবার এটা লাগাই, এই তো লেগে গেছে। কি সুন্দর কার, দেখেছো বাচ্চারা? Please like and subscribe my channel. Thank